3, 2, 1, 0। তো ওয়াশ সেকশন এখানে আমাদের এই যে খুব যে ফোম ওয়াশ থেকে শুরু করে সকল ধরনের ওয়াশ এখানে হবে। ব্র্যান্ডের একবারে আপনার বাজাজ, হিরো, টিভিএস, ইয়ামা থেকে শুরু করে সুজুকি সকল ধরনের আপনার এখানে পার্সেল অ্যাভেলেবেল আছে। আমাদের আছে নতুন আরো একটি ভিডিওতে এসকেজি মোটরস এর কিন্তু নতুন আরো একটি ব্রাঞ্চ কিন্তু উদ্বোধন হয়ে গেল। আপনারা যারা আপনাদের বাইকের সার্ভিস করাতে যাচ্ছেন, ওয়াশ থেকে শুরু করে সার্ভিস করাতে যাচ্ছেন, এক্সপায়ার পাস লাগবে, অরিজিনাল কোথায় পাবেন আপনারা? পেয়ে যাবেন এসকেজি মোটরসে। তাদের কিন্তু ঢাকা শহর এখন বর্তমানে চারটি ব্রাঞ্চ রয়েছে। একটা রয়েছে মিরপুর 10 নম্বরে, একটি রয়েছে ইব্রাহিমপুরে, একটি রয়েছে কিন্তু কালশিতে এবং একটি রয়েছে মিরপুর 60 ফিট পিরেরবাগে। এখানে আসলে কিন্তু আপনারা সবকিছুই করতে পারবেন। আর আমার পাশে কিন্তু রয়েছে এসকেজি মোটরস এর ওনার সালাউদ্দিন কাজী ভাই। ভাই কেমন আছেন? ভালো আছেন না? ইনশাআল্লাহ চারটি ব্রাঞ্চ, তাই তো? আচ্ছা, যারা আসতেছে তারা কি স্পেশাল অফার পাবে তো? অবশ্যই। আমি শুনেছিলাম এই মাস জুড়ে আপনারা দিবেন অফার। তারা মাস জুড়েই দিচ্ছে অফার। কি কি অফার থাকছে শুনেন। সকল প্রকার সার্ভিসিং এ আপনারা পাবেন 20% পর্যন্ত ডিসকাউন্ট। ইঞ্জিন অয়েল পার্টসে 8% ছাড়। ফোম ওয়াশ মাত্র 100 টাকা, যেখানে 150, 200, 250, 300 টাকা নিয়ে থাকে। ফ্রি মেম্বারশিপ ও চেক আপ। এবং বলে রাখি, এখানে কিন্তু ভাইয়াকে পেয়ে যাবেন, চিফ অফ অপারেশন ভাইয়া থাকবে, এছাড়া ম্যানেজার ভাইয়া আছে, ভাইয়াও কিন্তু থাকবে, তাদেরকেও কিন্তু এখানে পেয়ে যাবেন। সো আমরা এখন শোরুমটা ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে। এবং অলরাইট গাইস, সো এসকেজি মোটরসে কিন্তু চিফ অফ অপারেশনস এ রয়েছে আতাউর ভাই। আপনাদের শোরুমে উদ্বোধন হলো আজকে, তো সেই উপলক্ষে আজকে আমাদেরকে কি জানাবেন বা কি দেখাবেন? আছে আমাদের 10 নম্বর ব্রাঞ্চে ব্রাঞ্চ ম্যানেজার, এরপরে আছে আমাদের 10 নম্বর ব্রাঞ্চের আপনার হোলসেলের ম্যানেজার হিসেবে আছে। এরপরে আমাদের এই যে বর্তমানে আমরা 60 ফিটে যে ব্রাঞ্চটি উদ্বোধন করেছি, এই ব্রাঞ্চে হেড মেকানিকের দায়িত্ব পালন করবে গোলাম রাব্বি, ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করবে আপনার পাবেল। বোরহান আছে আপনার আমাদের ফুলপার ইব্রাহিমপুর ব্রাঞ্চের ম্যানেজার হিসেবে। এছাড়া দেখা যাচ্ছে যে বাইজিৎ আছে আপনার মেকানিক টিমে। তার মানে বলা যায় যে আপনাদের ব্রাঞ্চটি এবং আপনাদের কোম্পানিটি বিস্তৃত জায়গা নিয়ে আপনারা এই বিজনেসটা করছেন। জি জি, অলরেডি সব জায়গা থেকে আপনাদের সার্ভিসগুলো নিতে পারবে। আপনাদের সার্ভিসে কি কি অন্তর্ভুক্ত আছে একটু বলেন। আমাদের সার্ভিসে একবারে একটা বাইকের সার্ভিসিং এর জন্য যা যা দরকার আছে, আচ্ছা, বাইক প্রপারলি মেইনটেনেন্স করার জন্য সবকিছুই আমাদের এখানে আছে। অথেন্টিক জেনুইন আপনার লুব্রিকেন্ট গুলো আছে, মানে সকল ধরনের মোটরসাইকেলই ইঞ্জিন অয়েল পাওয়া যায়। এছাড়া মানে আপনার বাজাজ, হিরো, টিভিএস, ইয়ামা থেকে শুরু করে সুজুকি সকল ধরনের আপনার এখানে পার্সেল অ্যাভেলেবেল আছে। এবং কোম্পানি প্রাইস থেকে আমাদের এখানে ডিসকাউন্ট আমরা আমাদের কাস্টমারদের জন্য আমরা প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল করছি। এবং প্রত্যেকটা প্রোডাক্ট, এছাড়া দেখা যাচ্ছে যে আমরা কাস্টমারদের সার্ভিসের জন্য আপনার ফুয়েল ইনজেক্টর ক্লিনার, এছাড়া দেখা যাচ্ছে ওয়াইডিটি, মানে যত ধরনের প্রিমিয়াম সেগমেন্টের বাইক আছে সকল ধরনের কাজ করার জন্য, বাইকগুলোর কাজ করার জন্য আমাদের এখানে ব্যবস্থা আছে। একটা পার্টসে কিন্তু আপনার জেনুইন পার্টস, ঠিক আছে, এই যে কোম্পানির যে প্রাইস আছে সেখান থেকে আমরা ডিসকাউন্টে জন্য সেল করব। যে কোনো গাড়ির যে কোনো পার্টস হবে আমাদের এখানে পাবে ইনশাআল্লাহ, আমরা এটা নিশ্চিত করতে পারতেছি। ওয়াশ সেকশন এখানে আমাদের এই যে খুব যে ফোম ওয়াশ থেকে শুরু করে সকল ধরনের ওয়াশ এখানে হবে। এছাড়া দেখা যাচ্ছে যে এটা হচ্ছে আমাদের আপনার ওয়ার্ক স্টেশন। এই ওয়ার্ক স্টেশনে আমাদের গাড়িগুলো এখানে কাজ করবে। বিশেষ করে এখানে র্যাম ট্যাম সকল ধরনের আধুনিক একবারে অত্যাধুনিক যত প্রকার টুলস আছে নতুন শোরুম উপলক্ষে কি কি অফার দিচ্ছেন সেটা একটু জানিয়ে দেন। 8 অক্টোবর থেকে শুরু করে আগামী 1 মাস যারা এখানে আসবে তারা ফ্রি মেম্বার হতে পাবে। এই ফ্রি মেম্বারের মধ্যে যেটা পাবে, তারা সকল ধরনের সার্ভিসে এখানে তারা 20% ছাড় পাবে মেম্বার হলে। তারপর হচ্ছে যত প্রকার ইঞ্জিন অয়েল আছে এবং যে পার্টস আছে সেখানে তারা ডিসকাউন্ট পাবে। এছাড়া আমাদের একটা বিশেষ সার্ভিস আছে, যেটা হচ্ছে যে কেউ যদি কোথাও গাড়ি নিয়ে হ্যাং করে বা আটকিয়ে যায়, সে আপনার মানে ফোনের মাধ্যমে সার্ভিসম্যান বা আমাদের মেকানিক ওইখানে গিয়ে টু ডোর সার্ভিস, আধুনিক যত প্রকার ইকুইপমেন্ট আছে, টুলস আছে, সেই টুলসের মাধ্যমে আপনাদেরকে সার্ভিস দিতে চাচ্ছি। তো এটা হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের গাড়ির কাজ করার জন্য, বিশেষ করে যেগুলো এফআই ইঞ্জিন, সেটা হচ্ছে ফুল ইঞ্জিনটা ক্লিনার। আমরা এখনো সেট আপ করি নাই, যেহেতু আমাদের এখন উদ্বোধন হয়নি, মানে উদ্বোধন হয়েছে শুরু সবেমাত্র। তো আমরা ইনশাল্লাহ আগামী কালকে থেকে অপারেশনে যাবে, এগুলো সবকিছু আমাদের সেট আপ হয়ে যাবে। বিশেষ করে চিনবেন পাবনাগুলি জাস্ট ইমিডিয়েট, মানে পাবনাগুলির সাথে হচ্ছে আমাদের ব্রাঞ্চটা অবস্থিত।